পিতামর কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। মস্তকে দিয়েছে মোর সোলার মুকুট, গলে দিয়েছে মোর সোলার মালা, পরনে দিয়েছি মোর নববস্ত্র। কিন্তু বলো না মা, আজ যেন এই বস্ত্র পরিধান করে আমায় কেমন মানিয়েছে গো? সুন্দর মানিয়েছে বাবা। কিন্তু জানো মা, কি পিতা যখন আমায় সাজিয়ে দেয়, পিতা আমায় বলেছিল, কি বলেছিল? ওরে পুত্র লক্ষিন্দর, এই মুহূর্তে বিড়ম্বনা করে তুমি ছুটে যাবে ওই গর্ভধারিণী জননীর কাছে। সুন্দরভাবে হাসি মুখে বিদায় এবং দুহাত তুলে আশীর্বাদ মস্তকে ধারণ করি আমরা সকল বরযাত্রীগণ মিলে আমরা ছুটে যাব এই চম্পক হইতে উজান। মা, কেন তুমি হঠাৎ করে চিৎকার করে উঠলে বলো না জননী? পাপ্পু না তোরে বিদায় দিতে খোকা আমি বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। আর বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। বিয়ে করতে যাব মা জানি নগরে, বিয়ে করতে যাব মা জানি নগরে। আশীর্বাদ করো জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। প্রণাম জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। মা, প্রণাম জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। তোমার কথা মনে পড়ে দু চোখে মন জল ঝরে, তোমার কথা মনে পড়ে দু চোখে মন জল ঝরে। আশীর্বাদ করো জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি।
ফিরে আসি মা, আবার যেন ফিরে ছাড়ে কত সহজে বিদায় কথা মায়ের কাছে বলতে পারলি, কিন্তু একবার নিজের অন্তরে বিচার করে দেখেছিস বিদায় কি হয়? কি মা বলো? বাচ্চা, বিদায় জীবনের ব্যথা বেদনা আমি মা হয়ে কি করে মা যতবার তুই বিদায় সাহেবের প্রতি উত্তরে কি পাবি জানিস? কি বলো বলো বলো? যেও না লাখা, বিবাহ করিতে রে বয়ে খাদে মা জিও না ওরে তোমার ছেড়ে আমি নব পাগল আমি জানি জননী, এই শুভ দিন শুভযাত্রা পথে তুমি আমায় হাস্যমুখী বিদায় দেবে না, কিন্তু জানো মা, কি? আর যখন তুমি আমায় বিদায় দেবে না তোমার কাছে আমি বিদায় চাইবো না, কিন্তু জানো কিন্তু ছোট্টবেলায় যেইভাবে তুমি আমায় ঘুম পাড়িয়েছিলে, মুখে অন্ন তুলে দিয়েছিলে, এই শুভ দিন শুভযাত্রা পথে তুমি কি আমায় পারবে না ঘুম পাড়িয়ে? কেন পারবো না? তবে বিলম্ব কেন? আয়, এসো এসো মা। আয় বাচ্চা, খোকনে তুই ঘুমিয়ে যা রে। আমার খোকন সোনা, আমার চাঁদের কোনা,
কখন তুই ঘুমিয়ে যা রে। আমার কখন সোনা আমার জানে ওনা রে। কখন তুই ঘুমিয়ে যা রে। কৃষ্ণ যশোদার কোলে তেমনি আমার কোলে। কৃষ্ণ যশোদার কোলে তেমনি আমার কোলে। আমার কখন সোনা আমার জানের কোনা তোর চড়ায় আমার কেউ নাই রে। কখন তুই ঘুমিয়ে যা রে। আমার কখন সোনা আমার জানের আমার কোকা ঘুমিয়ে আছে। লখাই তোমার চিৎকারিতে জেগে যাবে, ও জেগে যাবে। খোকা খোকা রে লখাই কত ফাঁকা কুলাঙ্কার ওই পাপিষ্ঠ বদনে তুই আমাকে পিতা বলে ডাকবি না? কি বলছো পিতা গো? তোর এই কুকর্ম দেখে আমার পাগল মনটা কি বলে জানিস? কি বলি পিতা? আমার পাগল মনটা পারে পার চিৎকার করে বলতে চায় কি সরকারি গর্ভে তোর জন্ম হলো পিতা? আমি বুঝি তোর পিতা না। আর তুমি একই কথা শোনাবে পিতা গো? ওরে হতভাগা, কি কথা আমি যদি তোর পিতা হতাম তবে ছোটবেলায় ঠাকুমার কোলে রামায়ণের করণ কাহিনী সফরে করেছিলেন অযোধ্যার যুবরাজ রামচন্দ্র হ্যাঁ পিতৃআজ্ঞা পালনের জন্য 1-2 করে 14 বছরের বাসরে কাটিয়েছিল। পিতা পিতৃ পূজারী পরশুরাম পিতৃআজ্ঞা পালনের জন্য আত্মহত্যা করেছিল। পাতাল সম্রাট মহিরাবণ পিতৃআজ্ঞা পালনের জন্য রণক্ষেত্রে প্রাণ বিসর্জন দেখি। একমাত্র বংশপদেব হয়ে বললি না তো পিতা এই হতভাগ্য পিতার ইচ্ছে পূর্ণ করতে পারলি না। সনকা আজ আমার খোকাকে, আমার বুকের মানিককে তুমি অন্যায় কথা বলো না। কেন তোমার নয়নে জল? যদি দিতে হয় বলতে হয়, তুমি আমায় ভালো রাখাই যে নিরপরাধী। সনকা তুমি এক নারী হয়ে অপরে নারীকে কলঙ্কিত করতে চাও? তুমি কি এক নারী হয়ে অপরে নারীর সীমান্তের সিঁদুর মুছে নিতে চাও? তুমি এক নারী হয়ে অপরে নারীর হাতের সম্পর্কে ভেঙে দিতে চাও? তুমি নাই বাঁচাইবে সনকা। তবে কেন? আমি পুত্রের জন্য
আমি আমার বাচ্চার বিয়োগে পড়ে এক নারী হয়ে এক নারীর কথা আমি বিস্মরণ হয়ে গিয়েছিলাম। আমি দেব বিদায়, আমি কথা দিচ্ছি। কিন্তু জানো গো, বলো। যতটা ভগবানের প্রতি আমার ভরসা নেই, সনকা, তার যে অধিক বিশ্বাস রাখি আমি তোমার প্রতি। সনকা, সে বিশ্বাস রেখে আমার প্রাণিক পুত্র লোকাইকে আমি আমি তোমার হাতে সঁপে দিচ্ছি গো। দাও সনকা, তুমি কথা দাও ছত্র ছায়ার মতো সর্বদা পাশে থাকবে। আমি কথা দিলাম যেমন করে তোমার করলো শূন্য করে তোমার অন্তরণে নিধিকে নিয়ে যাচ্ছে উজানি নগরে। উজানি নগরে থেকে ফিরে এসে পুনরায় পুত্রবধূকে তোমার কোলে তুলে দিয়ে তোমার শূন্য হৃদয় আমি কনয় কনয় পরিপূর্ণ করে দেবো। খোকারি মা, তুই আমায় একটি কথা দিবি বাছা? কি বলো বলো। ওই উজানি নগরে তোদের শাশুড়ি মা আসবে বরণডালা নিবারণ করতে, কিন্তু ওই বরণডালার কোনো বস্তু নিজ অঙ্গে মিশতে দিস। আমি কথা দিলাম জননী, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করে যাব। বিদায় বিদায় জননী, বিদায়। জয় শিব হবে ছুটে যাওয়া বৈশে আমার খোকার জন্য মঙ্গল